টপ লোড ওয়ালপুল ওয়াশিং মেশিন। প্রথমে পিসিবিতে কার্বন পড়ে গেছিলো পুরোপুরি, কার্বন পড়ে যাওয়ার পর এটা আমি পুরোপুরি ঘষে ঘষে করে দিলাম, কার্বনটা ছাড়িয়ে দিলাম। হ্যাঁ, পিসিবিটা অন হচ্ছে। এবার অন হওয়ার পর কিন্তু সাপ্লাই দিচ্ছে, স্পিন চলছে না, তাই পিছনটা মোটরটা খুলছে, দেখছি কী প্রবলেম আছে। P6 দিলাম, এটা ড্রাইয়ের জন্য। দেখছি জ্যাম হয়েছে, ওই গিয়ার বক্সটা জ্যাম। তো দেখছি চেক করে, খালি মোটর ঘুরছে ঘুরে না, তো গিয়ার বক্সটা চেঞ্জ করলে কাজটা হয়ে যাবে। এখানে অ্যাম্পিয়ার লাগিয়েছে, পুরোপুরি অ্যাম্পিয়ার। এটা পুরোপুরি খালি মোটর ঘুরছে, গিয়ার বক্সের পুরো সেট আপ চেঞ্জ করতে হবে, তাহলে পরে কাজটা হবে। গিয়ার বক্সের পুরো সেট আপ, এখানে নিচ্ছি 1.0, বাকি সব ঠিক আছে। গিয়ার বক্সটা চেঞ্জ করতে পারে, ঠিক আছে। গিয়ার বক্সটা চেঞ্জ করতে কাজটা হয়ে যাবে, কারণ গিয়ার বক্সটা এখানে আসবে, যে ট্যাম্পটা আছে না, যে ট্যাম্পটা হচ্ছে এই যে হাতের উপর আছে, এটা ড্রামটা পুরোপুরি ঘুরছে না, একেবারে ঘুরছে না, ড্রামটা ঘুরছে না, ঘুরছে না। হ্যাঁ, তাহলে ওইটা চেঞ্জ করতে হয়ে যায়, গিয়ার বক্সটা চেঞ্জ করতে কাজটা হয়ে যাবে। গিয়ার বক্সটা আছে, এটা গিয়ার বক্স, এই গিয়ার বক্সটা এখান থেকে এটা লাইন, দুটো গরম গরম ধরে লাইন।